তখন মাটি কয়, হে আজরাইল, তোরা আল্লাহ আমার দিয়ে আদম রে বানাইবো, তো তোরা আল্লাহ আমার যৌবন থাকতে নিল না কেন? আমি জানতে চাই আমার বড় ভাইয়ের কাছ থেকে। মাটি বলল, তোর আল্লাহ আমার আদম বানাইবো, কিন্তু আমার যৌবন থাকতে আমার নিল না কেন? এখন যে আমার শেষ বয়স, এই বয়সে আদম বানাইলে সে আদমকে আমি খেটে খাওয়াতে পারবো না। আমার ভাই বলবেন, ওই সময় আদমের ওই সময় মাটির বয়স কত ছিল? আর আজরাইল ফেরেশতা যখন মাটিতে একটা থাপা দিল, মাটি কয়, ইস, আমার আস্তে আস্তে ধরো, আমি 10 মাসে গর্ভবতী। সূক্ষ্ম সবিচার ধর্ম সভায় চাই, কথার পৃষ্ঠে কথা নাই, গানের পৃষ্ঠে গান নাই, ওখানে কোনো সুখ সুবিধা নাই। কথার পৃষ্ঠে কথা বলা, গানের পৃষ্ঠে গান বলা, তার নাম হলো পাল্লা করা। পাল্লা করা। জ্বরের আগে ধরে মাথা, ঝগড়ার আগে তেরা কথা, গাছের মাথায় শুকলা পাতা, ঘষা দিলে জলে। দুই দলে পাল্লা লাগলে লোকে প্রথমে দেখছি যে কিছু বলে। লক্ষ্য করেন, তাই আমার সাথী শিল্পী যিনি ভাই আনোয়ার সরকার, নামটি জানি, তিনি ভালো শাস্ত্রজ্ঞানী, শাস্ত্রের অভাব নাই। যেইভাবে জিজ্ঞাসা ওইভাবে খোলাসা, তাকে ধন্যবাদ জানাই। যদিও হয় জবাব তবু থাকে অভাব, এটাই কবিত্বের স্বভাব। আমার কিন্তু মোটে ওই স্বভাব নাই। ওই কথা নয় করা গুতাগুতি সার করে এটা গান হইতে পারে না। না। আমার কথার জবাব দিয়ে নতুন করে আমাকে প্রশ্ন করেছে, মাটি যখন আজরাইল আনতে গেল, মাটি কইল আমি গর্ভবতী। মাটি কইল আমার বয়সকালে আসলা না। মাটির বয়সটা ছিল কত? বাবা, এটা ময়মনসিংহ ফুলবাড়ি থানা। আমি বগুড়ার আনোয়ার সরকার, আমার গুরু ভাই মানিকগঞ্জের জালাল সরকার, আমরা দুইটা শিল্পী সারা রাত্র গান কই দিয়া এখান থেকে যদি জুতোর মালা দেন, জালাল ভাই কি কইব ওইটা আমি জানি না, তবে আমি এখান থেকে বগুড়ায় যাইমো আর কইমো যে ময়মনসিংহ ফুলবাড়ি থানা থেকে গান কই দিয়া আমার দয়াল বাবার লোকমান সারের দরবার থেকে গান কই দিয়া পুষ্প ফুলের মালা নিয়ে আসছি। এর স্যার কিছু বলতে পারবো না। তবে জালাল ভাই, কথার পৃষ্ঠা কথা, গানের পৃষ্ঠা গান। আমার বাবা রশিদ সরকার কইছেন নাম বিচার বাউল গান। আরে পাল্লা গান সামান্য কয়টা কথা জালাল ভাইয়ের সাথে আমি আর কি কমাই জায়গায়। জালাল সরকার, আনোয়ার সরকার কোনোদিন যদি কোনো কমিটি ডাকেন, কমপক্ষে 2 রাতের জন্য কন্ট্যাক্ট করবেন। এই 2-1 ঘন্টার জন্য আনোয়ার সরকারকে, জালাল সরকারকে কেউ ডাকবেন না। এখানে শুধু গান আর গান, আমার ভাইয়েরা যেটা বলছে। তবে যাই হোক, আমার এক প্রাণপ্রিয় ভক্ত সিঙ্গাপুর থাকে আফজাল হোসেন ভাই, তবে তোফাজ্জল হোসেন ভাই সিঙ্গাপুর প্রবাসী, আমারে 1000 টাকা দিচ্ছেন দুইটা গানের জন্য। একটা গান, এটা আমার ডিজিটাল সেটআপ দিয়ে স্টুডিও করা আছে, দুইটা গানই। একটা গানও সোনার বউ শুনছনি পালকে আইলো নাই ওর জৈবানি। আর একটা আমার বাবা রশিদ সরকারের লেখা গান, 2 চক্কর ইশারা দিয়ে প্রেমের পথ দেখাইল গামো। হ্যাঁ, তবে আমার জালাল ভাই কিন্তু প্রথম বন্দনা গাওয়ার পর এক গানের লগে 2টা গান গাইছি। হ্যাঁ, আর আমারে কয় তোমার ঘড়ির কাঁটা একটু বেশি ঘোরে। আনোয়ার সরকারের ঘড়ির কাঁটা বেশি ঘুরলে এটা উত্তরবঙ্গে চলবো কেমন কইটা? হ্যাঁ, আমার কাঁটা ঠিক মতোই ঘোরে, ভাইয়ের কাটাবেন কি হয়েছে এটা পরে দেখা যাবে। এই ধর একটা গান গাই। বাবা, কথা যেটুকু না বললেই নয়, সেটুকু বলবো, একটু সময় দেবেন। হ্যাঁ, আর তার জন্য আপনারা কেউ মনক্ষণ হবেন না। আমার হানিফ ভাই, মনির ভাই, আমার জুয়েল ভাই, আমার দয়াল বাবার নাতি এখানে আছেন, অনেক কমিটি ভাই। পিছ দিকে তাকে তো নাম বলাটা সম্ভব না দাদু ভাই। একটা গান আমার কেন যেন মনে হয়ে গেল দৌড়। তার আগে ভাই আমার একটা কথা বলছে, আলেম ওলামা ইকরামগণ, হ্যাঁ, সারা জিন্দেগি নামাজ পড়লে যদি মা বাবার মনে দুঃখ দেয়, তার নামাজ হবে না। কত সুন্দর কথা, এটা তো ছোট কথা, আমি আর বড় কথা বলবো। মা বাবার মনে দুঃখ দিয়া ওই শালাই যদি নামাজ পড়তে পড়তে কপালত কালো দাগ ফেলায়, ওই শালা যদি 6 দিন থেকে 13 বার করে হজ করে আসে, একবার যদি মা বাবার মনে দুঃখ দেয়, আর ওইটা হজ হইব না, ওইটা হইব আর পিকনিক খাওয়া। তার কারণ রব মানে আল্লাহ, রব মানে গর্ভধারী মা। রব শব্দের অর্থ হচ্ছে লালন পালন। লালন পালন কে করছে? গর্ভধারী মা করছে। আর রব মানে আল্লাহ, আল্লাহর মনে দুঃখ দেওয়া, মা বাবার মনে দুঃখ দেওয়া সমস্যা। তে হাফেজ আলেম ওলামা ইকরামগণ অনেক কিছুই বললো, তবে একটা গান গাই দাও।
ওরে কালির লেখায় আলেম হয় না গাইবে এলেম যারো নাই ওরে নূর কালি অজুদে মাক্কা কালির কালিতে কোরআন লেখা আরে যে পাইছে মুর্শিদের দেখা যে পাইছে লোকমান সাদয়াল বাবার দেখা তার কোনো দেখার বাকি নাই ওরে কালির লেখায় আলেম হয় না বাবা আমি কিন্তু প্রথম বলছিলাম রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায় মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয় যে যাহার আশেক আমার মুর্শিদ রশিদ সরকার বলছে বাবা আনোয়ার যে যাহার আশেক তো তার মুখ দেখলে তার সৃষ্টিকর্তার দেখা আরে ওরে কালির এলাকায় আলেম হয়টা গাইবে এলেম যারো নাই বাট্টা গাইবে এলেম যারো নাই নূর কালির জুদে মাকা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেমে বাকি নাই কালির এলাকায় আলেম হয় না রে কালি লেখায় আলেম হয় না কাটা গাইবে এলে দারুণাই দেখো গাইবে এলে দারুণাই নূর কালিতে দুধে মাথা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেমে বাকি নাই কালি লেখায় আলেম হয় না মুর্শিদের তো ওয়াজ জানিয়া নিগুম করে বসে গিয়া মুর্শিদের তো ওয়াজ জানিয়া নিগুম করে বসে গিয়া কলব যাবে জারি হইয়া এই কলব যাবে দাড়ি হইয়া কলম যাবে জারি হইয়া তুই চোখকে দেখবি আলেক সাহেব আরে! কালি লাগাই আলেম হই না গাইবে এলেম যারো নাই বাচ্চা গাইবে এলেম যারো নাই নূর কালির জুদে মাকা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে লোকমান সর দেখা তার কোনো দেখার বাকি নাই এই কালির লেখায় আলেম হয় না রে কালি লেখায় আলেম হয় না বেটা গাইবে এলে কারণাই দেখো গাইবে এলে কারণাই নূর কালিতে দুধে মাথা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই কালির লেখায় আলেম হয় না হুজদার দম কায়েম করো ভালে বীর সাহেবকে করো হুজদার দম কায়েম করো ভালে বীর সাহেবকে করো যদি ফানা ফিল্লাই যাইতে রে পারো এই ফানা ফিল্লাই যাইতে রে পারো ফানা ফিল্লাই যাইতে পারো আর তোমার পারো না নাই কালির লেখাই আলেম হই না গাইবে এলেম যারো নাই বাটা গাইবে এলেম যারো নাই নূর কালির জুদে মাকা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে মুর্শিদের দেখা কোনো দেখার বাকি না এই কালির লেখায় আলেম হয় না কালির লেখায় আলেম হয় না বেটা গাইবে এলে কারণ দেখো গাইবে এলে কারণাই নূর কালিতে দুধে মাথা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে রশিদের দেখা তার কোনো এলেমে বাকি নাই কালির লেখায় আলেম হয় না রশিদ কইবর কথা ধরো মরণেরই আগে মরো আমার বাজান কইবর কথা ধরো আরে মরণেরই আগে মরো মরার আগে মরতে রে পারো এই মরার আগে মরতে রে পারো মরার আগে মরতে পারো সেই মরা আর মরে না কালির লেখাই আলেম হই না গাইবে এলেম যারো নাই বাটা গাইবে এলেম যারো নাই নূর কালির জুদে মাকা কালির কালিতে কোরআন লেখা যে পাইছে রশিদের দেখা তার কোনো দেখার বাকি নাই কালির লেখাই আলেম হয় না কালির লেখায় আলেম হয় না এই আস্তে ব্রেক বাবা আমি একটা কথা বলছিলাম গান বাজনা সম্পর্ক আমার ভাই সুন্দর কথা বলছে তার জবাবের নাই কোনো অভাব সুন্দর জব করছে আমি যা চাইছিলাম তার চেয়ে অনেক কিছু বেশি আমার ভাই দিছে তবে শোনেন গান সাদেকি গান ফাসেকি গানে আউলিয়া গানে আল্লাহর ওলি
গানে বেহস্ত, গানে দোজক আছে। গান শুনলে ঘরের স্ত্রী তালাক পড়ে। গান শুনে যায় যদি কোনো বাবা যদি স্ত্রী হালাল স্ত্রী সহবাস করে, ওই স্ত্রীর গর্ভে যদি কোনো সন্তান আসে, এই সন্তান হবে জারুর সন্তান। তাই আমার ভাই বুঝাইতে চাইছিল আমরা দুই ভাই সেই ধরনের একটু গান গাবো, যাতে এই গানে যাতে কোনো শরীয়তের, হকিকতের, তরিকতের মারফতের কোনো সমাজের কোনো ক্ষতি না হয়। তবে আমাদের ভাগ্যে নাই। রশিদ করার কথা ধরো, মরণেরই আগে মরো, বাদান মার গই কথা ধরো। রশিদ কইবার কথা ধরো, মরণেরই আগে মরো, আমার বাজান কইবার কথা ধরো, মরণেরই আগে মরো, মরার আগে মরতে রে পারো, এই মরার আগে বলতে পারো, মরার আগে মরতে পারো, সেই মরা আর মরে না। কালির লেখাই আলেম হই না গাইবে এলেম, যারো নাই বার্তা গাইবে এলেম, যারো নাই নূর কালিও যুদে মাকে কালির কালিতে কোরআন লেখা যে পাইছে লোকমান সার দেখা তার কোনো দেখার বাকি না। এই কালির লেখায় আলেম হয় না, কালির লেখায় আলেম হয় না। আস্তে ব্রেক। আমার ভাই একটা প্রশ্ন করছে, কি সূরা মাউনের মধ্যে আছে, আমার বাবা একটা গান লিখছে, কররে মন আকেরের কাজ ধ্যান যুগে হয় দিলেন না, মাছ পাঞ্জে কেনা তার কাছে টিকে না, ও সরার মাওলানা চোখ থাকিতে তুই কেন হইলি কেনা। বলছে হাদিস বিস্তারিত হুজুরি কাল বেদিত কুরসিন কালেও তোর নামাজ হবে না। তাই মুসল্লি একজাত মুসল্লি আছে সূরা মাউনের মধ্যে, তারা যত নামাজ পড়ো কাল হাসরে তারা জাহান্নামীতে যাবে। শুধু তাই নয়, আমার নবী বলছে পবিত্র কোরআনের সূরা কাউসার, ইন্নান্তা কাল কাউসার, কাল হাসরে আমার নবী নিজ হাতে কিছু সাহাবাকে নিজ হাতে তাই কাউসার দান করবে। কিন্তু এমন একদল নিকটতম সাহাবী ছিল আমার নবী, তাদেরকে আমার নবী কাউসার দান করাইতে যাইব, কিন্তু মাঝখানে দেওয়াল হয়ে যাইব। আমার নবী ইচ্ছে করলেও তাদের কাউসার দান করাইতে পারবেন না। আরে হ্যাঁ, তাই এমন একদল মুসল্লি তারা নামাজ পড়াও জাহান্নামীতে যাইব। বাবা খালি লোক দেখানো নামাজ পড়লে তো হইব না। হ্যাঁ, নামাজ কি রেজিদ পড়ে নাই, পড়ে নাই, আবু জেহেল পড়ে নাই, আবু জেহেল নবীকে দেখে নাই। হ্যাঁ, নবীকে দেখে বড় বিষয় না, কিন্তু নবীকে চেনাটা বড় বিষয়। আমার দয়াল বাবা লোকমান শাহ ফকিরকে দেখা বড় বিষয় নয়, কিন্তু তার গুণ, তার সেহা, তার কিছু আজমহিত যে দেখছে, এই দেখাটাই হচ্ছে বড়। এবার এই যাই চিনছে, এই চেনাটাই হচ্ছে বড় বিষয়। তাই এমন একদল মুসল্লি বাবা, তারা জাহান্নামীতে যাবে কারা? যারা সমাজকে রক্ষা করার জন্য যারা নামাজ পড়বে। হ্যাঁ, তাদের ভিতর থাকবে সুদের টাকা, ঘুষের টাকা, মাতা পিতার হক আদায় করবো না, পাঞ্জাতন আহলে বায়তের উপর মহব্বত থাকবো না, হজরত আলীর উপর মহব্বত থাকবো না। যে ব্যক্তি হজরত আলীর উপর মহব্বত না করে সালাত কায়েম করবে, তাই সারা জিন্দেগি সালাত করলো তার জন্য জাহান্নাম। গেল সে কথা। যেহেতু পালাগান না, ছোট করে বলতে বলছে, অনেক বড় কথা বলতে গেলে অনেক সময়ের দরকার। আমার ভাই বলছে আমার ভাই বলছে যে আজান দিলে কুকুর কেন চিল্লাচিল্লি করে। এই রব কর, এটা ওই যে আর একটা কথা আছে না বাবা, যে কুকুর তুলসী গাছ দেখলে কেন প্রস্রাব করে। আরে ভাই, আজান এমন একটা বস্তু, আল্লাহ পাক পৃথিবীতে যখন আদমকে সৃষ্টি করলেন, আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারায় আদমকে সৃষ্টি কইরা জান্নাতের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে প্রথম আল্লাহ পাক আদমের উপর আজান দেওয়াইছিলেন। এই জন্য পৃথিবীতে যারা আদমের আওলাদ, আমরা আদম সন্তান, পৃথিবীতে ভূমিষ্ঠি পড়ার সঙ্গে সঙ্গে আজান দিতে হবে। হ্যাঁ, আজান যখন দেয় কুকুর কেন চিল্লাচিল্লি করে? বাবা, এই আর্যটা আমার আল্লাহ দুইটা ম্যাগনেট দিচ্ছে বাবা। একটা 1 নম্বর ম্যাগনেট, এটা হচ্ছে আজাজিল, যার নাম মুকরুম আবেদ, যার নাম অলি আকবার, যে এখন বর্তমান ইবলিস শয়তান। হ্যাঁ, এই আজান যখন দেয়, এই আজানের ধ্বনি শয়তানের কানে পড়ার লগে লগে শয়তানের
যেমন হনুমানের লেজে আগুন লাগলে যেমন ঝাপাঝাপি করে, শয়তান তেমন ঝাপাঝাপি কইরা ওই এলাকা সাইডে দৌড় মারে। এই শয়তানকে অনেক মানুষ দেখতে পারে না, এই বাড়ির পোষা কুকুর দেখতে পারে, এই জন্য কুকুর আজান দেওয়ার সময় চিল্লাচিল্লি করে। যাই হোক, আমার ভাইয়ের কথা সুন্দরভাবে মীমাংসা করলাম। তো ভাইকে আমি এই জায়গায় থেকে ছোট্ট একটা কথা বলে আমি ওই যে গানে রিকোয়েস্ট করতে সেই গানে যাব। হ্যাঁ ভাই, আল্লাহ পাক আসতে আল্লাহ পাক আদমকে তৈরি করবে। আদম হচ্ছে মানুষের প্রথম নবী, জাতির আদি পিতা কে বাবা? হযরত আদম। এই আদমকে যদি সৃষ্টি না করতো, আমার নবী আউয়ালের নবী আখেরের নবী সব ঠিক আছে, কিন্তু আমার নবী পৃথিবীতে এই আদমের ওয়ারিসের মাধ্যমে আমার নবী পৃথিবীতে আগমন করছে, আমার নবী তাওয়াল্লাদ করছে। আল্লাহ বলল আমি আদম বানাবো, আমার মাটি নিয়ে এসে দাও। ও সরি, আল্লাহ বলল আমি পানি দিয়ে আদম বানাইবো। এ পানি তোমার গুণ কি? পানি কয় মাবুদ গো, আপনি যদি আমাকে অর্ডার দেন আমি এমন উতাল পাতাল করবো আপনার পৃথিবী আমি ডুবে ফেলাবো। আল্লাহ কয় তোর মধ্যে অহংকার আছে। আল্লাহ কয় আগুন আমি তোর দিয়ে আদম বানাইমো, তোর কি গুণ আমারে বল। আগুন কয় মাবুদ গো, আপনি অর্ডার করলে সমস্ত পৃথিবী কুল কায়নাত আমি পুরে ভস্য করবো। আল্লাহ কয় তোর মধ্যে অহংকার। আল্লাহ কয় বাতাস আমি তোর দিয়ে আদম বানাইমো, তোর কি গুণ? বাতাস কয় মাবুদ গো, আপনি অর্ডার করলে সারা পৃথিবী আমি তুলার মতন বাসাইমো। আল্লাহ কয় তোর মধ্যে অহংকার আছে। মাটি বলল মাটি তোমার কি গুণে গুণে নিত্য আমাকে বলো। মাটি বলল প্রভু গো, আমার তো কোনো গুণ নাই, আপনি যে গুণ দিয়ে আমারে বানাইছেন সেই গুণই আছে। আপনার বান্দাবান্দি হবে, আপনার আওলাদগণ হবে, তারা আমার ওপর কত অত্যাচার করবে। হ্যাঁ, আমার কোনো বলারও নাই, কোনো কইবারও নাই। আল্লাহ কয় আদম দিয়ে আমি মাটি বানাবো ছোট। তখন আল্লাহ পাক পৃথিবীর মাঝখান কোনটা? কাবা। কাবাতে মাটি আনতে এবার জিবরাইল গেল ফিরে আসলো, মিগরাইল গেল ফিরে আসলো, ইসরাফিল গেল ফিরে আসলো। মাটির করুণা দেখে দয়া দেখে তারা মাটি আনতে পারে নাই। আজরাইল যায় কয় আমি মাটি তোর নিতে আসছি। মাটি কয় আজরাইল তোর আল্লাহর দোহাই লাগে, তুই আমার শুস না। আজরাইল কয় মাটি রে, তুই মাটি যে আল্লাহর দোহাই দিতেছু সে আল্লাহ আমারে বানাইছে, আমি তোর নেব আসতে। তখন মাটি কয় হে আজরাইল, তোর আল্লাহ আমার দিয়ে আদম রে বানাইবো, তো তোর আল্লাহ আমার যৌবন থাকতে নিল না কেন? আমি জানতে চাই আমার বড় ভাইয়ের কাছ থেকে। মাটি বলল তোর আল্লাহ আমার আদম বানাইবো, কিন্তু আমার যৌবন থাকতে আমার নিল না কেন? এখন যে আমার শেষ বয়স, এই বয়সে আদম বানাইলে সে আদমকে আমি খেটে খাওয়াতে পারবো না। আমার ভাই বলবেন ওই সময় আদমের ওই সময় মাটির বয়স কত ছিল? আর আজরাইল ফেরেশতা যখন মাটিতে একটা থাপা দিল, মাটি কয় ইস আমার আস্তে আস্তে ধরো, আমি 10 মাসে গর্ভবতী। আল্লাহ আদমে বানায়নি, মাটির গর্ভের মধ্যে আল্লাহ কোন জিনিস রাখছিল আমার বড় ভাই সুন্দর করে বুঝাবে। তবে আমাদের মধ্যে যে ক্ষোভটা ছিল এটা প্রকাশ করতে পারলাম না। তবে বাবা, যে দেবতা যে ফুল দিয়ে পুজো চায় ঠিক সে ফুলই দিতে হয়। অফ কর। আমার আফজাল হোসেন ভাইয়ের অনুরোধের একটা গান আমি গাই, তারপর আর একটা গাওয়ার চেষ্টা করব। আরে ওরে দুই চোখের ইশারা দিয়া, ওরে দুই চোখের ইশারা দিয়া প্রেমের পথ দেখাইলো গো আউলিয়া। আরে প্রথম দেখা ক্ষণে তারে ভালোবাসতে হলো। বাবা হয়তো বলবেন হাদিস কোরআনের কথা বলে প্রেমের গান কেন গায়? বাবা, আমার আদম হাওয়ার লগে প্রেম করছে, আল্লাহ নবীর লগে প্রেম করছে, আমার আব্বা আমার মায়ের লগে প্রেম করছে। তাই প্রেম শুক্ররক্ষ দার্শনিক মধুর প্রেম, যে প্রেমে মা ফাতেমা সাইকে করে প্রতি ভজনা, এমন প্রেম নিগুণীলা বুঝিতে কয়জন পারে আসতে। তাই বাবা এখন কিছু কিছু প্রেম বাড়াইছে, ছেলে মেয়েরা কলেজে পড়ে, হাই স্কুলে পড়ে, একজন কয় আই লাভ ইউ, আর একজন কয় আই লাভ ইউ টু। এই প্রেম না বাবা, এই প্রেম সকালে করলে বইকালে ভেঙে যায়। আমার বাবা রশিদ সরকার বাউল সম্রাট, বাউলেরও বাউল। হ্যাঁ, বাংলাদেশের রশিদ সরকারের জন্ম না হইলে এই বেলায়েত মানুষ করতো, কিন্তু প্রকাশ্যে কেউ করতে পারতো। ওরে দুই চোখের ইশারা দিয়া, দুই চোখের ইশারা দিয়া প্রেমের পথ দেখাইলো গো। প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো, আর প্রথম দেখার
ক্ষণে তারে ভালোবাসতে হলো। এ দু চোখের ইশারা দিয়া, দু চোখের ইশারা দিয়া প্রেমের পথ দেখালো গো, প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো, প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো। মন জুড়ালো প্রাণ জুড়ালো হানি ভাইরে আরো জুড়াই আকি সব কিছু জুড়িয়া দিল নাই তা কিছু বাকি। মন জুড়ালো প্রাণ জুড়ালো মনির ভাই আরো জুড়াই আকি সব কিছু জুড়িয়া দিল নাই তো কিছু বাকি। প্রেমের রশি গলাই বান্ধে, প্রেমের রশি গলাই বাঁধে, প্রেমের রশি গলাই বান্ধে তাই না মারলো গো। প্রেমের রশি গলাই বান্ধে তাই না মারলো গো। আউলিয়া বেকার ক্ষণে তারে ভালোবাসতে হলো। আরে দুই চোখের ইশারা দিয়া, দু চোখের ইশারা দিয়া, দুই চোখের ইশারা দিয়া প্রেমের পথ দেখাইলো গো। চোখের ইশারা দিয়া, দু চোখের ইশারা দিয়া প্রেমের পথ দেখালো গো, প্রথম দেখার তালে তারে ভালোবাসতে হলো, প্রথম দেখার তালে তারে ভালোবাসতে হলো। কে জানে গো বন্ধু আর প্রেম ভালোর সাইতে ভালো, নতুন প্রেমে মন মজাইয়া পাগল বানাইল। আরে কে জানে গো বন্ধু আর প্রেম ভালোর সাইতে ভালো, নতুন প্রেমে মন মজাইয়া পাগল বানাইল। কি জানি কপালে আছে, কি জানি কপালে আছে, কি জানি কপালে আছে নইলে এমন কেন হলো রে। কি জানি কপালে আছে, কি জানি কপালে আছে এমন কেন হলো গো। প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো। আরে দুই চোখের ইশারা দিয়া, দু চোখের ইশারা দিয়া, দুই চোখের ইশারা দিয়া পরাণ কাইরা নিল গো। প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো। আরে প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো। দু চোখের ইশারা দিয়া, দু চোখের ইশারা দিয়া জয় আমার লোকমান প্রেমের হুজুরের জয়। পথ দেখালো গো, প্রথম দেখার জয় আমার ক্ষণে তারে রশিদের জয়। ভালোবাসতে হলো। ওরে প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো। কেমন যেন হইয়া গেলাম খোকন ভাইরে তোর রূপে নন্দিয়া, রাজ্জায় আমার বিশ্বের মতো কান্দিয়া কান্দিয়া। কেমন যেন হইয়া গেলাম তোর প্রেমে নয়ন দিয়া, রাজ্জায় আমার বিশ্বের মতো কান্দিয়া কান্দিয়া। মরার প্রেমে সব লুটিয়া, মরার প্রেমে সব লুটিয়া, মরার প্রেমে মরার প্রেমে মরার প্রেমে সব লুটিয়া পথে বসা ইল গো। মরার প্রেমে সব লুটিয়া পথে বসা ইল গো। প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো। আরে দু চোখের ইশারা দিয়া, দু চোখের ইশারা দিয়া কেন প্রেমের পথ দেখালো গো। প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো, প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো। এখন আমি পথের পাশে হুমায়ুন ভাই বাঁধবো বাসর ঘর, ওই পথ দিয়া যেই দিন আইব বন্ধু মনসর। এখন আমি পথের পাশে
বাঁধবো বাসর ঘর ওই পতিয়া যেই দিন আইব বন্ধু মনসর সরকার রশিদের প্রেমের বাসর ঘর রশিদের প্রেমের বাসর ঘর ওরে ওস্তাদ রশিদের প্রেমের বাসর ঘর শূন্য পয়সা রইল গো রশিদের প্রেমের বাসর ঘর প্রেমের হুলুস তোলো গো আউলিয়া। প্রথম দেখার হাই হাই। মনে তারে হাই হাই। ভালোবাসতে হাই হলো হাই। আরে দু চোখের ইশারা দিয়া ওহো। দু চোখের ইশারা দিয়া প্রেমের পতাকা লো গো প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো কে জানে গো বন্ধু আর প্রেম ভালো ছায়া ভালো ও নতুন প্রেমে মন মজায়া পাগল বানাইল ভাই বাকিটা বাড়বে বাকিটা বাড়ো না কে জানে গো বন্ধু আর প্রেম ভালো ছায়া ভালো নতুন প্রেমে মন মজায়া পাগল বানাইল মরার প্রেমে সব নুটিয়া এই মরার প্রেমে সব লুটিয়া মরার প্রেমে সব নুটিয়া পথে বসাইল গো মরার প্রেমে মরার প্রেমে মরার প্রেমে সব নুটিয়া পথে বসাইল গো প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো আমায় দুই চোখের ইশারা দিয়া এই দু চোখের ইশারা দিয়া দুই চোখের ইশারা দিয়া পরাণ কাইরা নিছে গো প্রথম দেখার ক্ষণে তারে ভালোবাসতে হলো আরে প্রথম দেখা ক্ষণে দয়াল বাবা লোকমান ফকির রে তোরে ভালোবাসতে হলো এমন একটা জিনিস বিচ্ছেদ এমন একটা জিনিস রে ও হুমায়ুন কবির খোকন ভাই রে আমার মনি ভাই জুয়েল ভাই আমার আনারুল ভাই আহা যার বাবা মরে গেছে তার জন্য বিচ্ছেদ যার মা মরে গেছে তার জন্য বিচ্ছেদ যার স্ত্রী মরে গেছে স্ত্রী হারায় গেছে তার জন্য বিচ্ছেদ সবচেয়ে বেশি মজা যার জীবন থেকে দয়াল বাবা লোকমানকে হারাইছে যেমন আমরা হারাইছি আমার দয়াল চাঁদ রশিদকে। তবে বাবা এক গুরু জগৎময় এক গুরুকে স্মরণ করলে পৃথিবীতে সব গুরুকে স্মরণ করা হয় এই একটা গান আরে সাদিয়া যৌবন বিলায়া ও লোকমান বাবা এখন আমি জয়লা পুইরা মরি এই সোনা বন্ধু হইল রে দেশান্তর আরে হ্যালো এটা একটু পারবে আমায় কি পাগল বানাইল রে বাজান আমার হইল রে দেশান্তর সাদিয়া যাও বল বিলাইয়া সাদিয়া যাও বল বিলাইয়া জয়লা পুইরা মরি সোনা বন্ধু হইল রে দেশান্তর পাগল বানাইল রে বাজান আমার হইল রে দেশান্তর ওরে সাদিয়া দাও বড়বি লাইয়া সাদিয়া দাও বড়বি লাইয়া দইলা পুইলা বরি বাদান আবার হইল রে দেশান তোরিয়া পাগল বানাইয়া রে রশিদ আমার হইল রে দেশান তোরি ভাই বন্ধু আত্মীয় সুজন রে ওরে আমার সবাই হইছে বডি ভাই বন্ধু আত্মীয় সুজন রে ওরে আমার সবাই হইছে বডি নয়নে লাই গেছে যারে নয়নে লাই গেছে যারে নয়নে লাই গেছে যারে কেমন কইরা ভুলি সোনা বন্ধু হইল রে দেশান্তর পাগল বানাইল রে রশিদ বাবা হইছে দেশান্তর আমার পাগল বানাইয়া রে বাবা আমার হইল রে দেশান তোরি পাগল বানাইয়া রে দয়াল আমার হইল রে দেশান তোরি
পাগল হয়েছি গো ওরে আমি সাইরা কোলের বেরি সাথে কি আর পাগল হয়েছি গো তরিকার ভাই সাইরা কোলের বেরি তোরাই হলে মর্জি প্রাণে তোরা হলে মর্জি প্রাণে তোরাই হলে মর্জি প্রাণে পাঁচুরাই উপর ছবি এই সোনা বন্ধু হইল পাগল বানাইয়া রে দয়াল বাবা হইছে না শত্রু দয়াল রে দয়াল রে দয়াল রে ও দয়াল রে লোক মানতা রে রশিদ বাবা রে দালাল বাবা রে ও দয়াল রে সাদিয়া দাও বদবি লায়া সাদিয়া দাও বদবি লায়া কইলা কইলা বাড়ি বাবা আমার হইল না যত ও ভাই কি বাতরি রে দয়া বাবার হইল না যত লজ্জায় মুখ দেখা আবো কারে গো ওরে আমার বাজান গেছে সাথে লজ্জায় মুখ দেখা আবো কারে গো ওরে আমার দয়াল গেছে সাথে রশিদের কি রইলাছে রশিদের কি রইলাছে ওরে সরকার ওরে সরকার রশিদের কি রইলাছে মাটির তলবারি সোনা বন্ধু হইল রে সন্ত পাগল বানাইল রে বাবা আমার হইল রে সন্ত সাদিয়া বলবি লাইয়া সাদিয়া বলবি লাইয়া কইলা কইলা বাড়ি বাবা আমার হইল রে সন্ত বাড়ি পাগল বানাইয়া রে দয়াল আমার হইল রে সন্ত লজ্জায় মুখ দেখা আবো কারে গো ওরে আমার লোকমান ফকির গেছে সাদি লজ্জায় মুখ দেখা আবো কারে গো ওরে আমার বাজান গেছে সাদি ওরে সরকার রশিদের কি রইয়াছে রশিদের কি রইয়াছে রশিদের কি রইয়াছে মাটির তলবারি সোনা বন্ধু হইল রে সত্য পাগল বানাইল রে পাগল আমার হইল রে সত্য সাদিয়া যাও বলবি লায়া সাদিয়া যাও বলবি লায়া সাদিয়া যাও বলবি লায়া যাইলা পুইরা মনি পাগল আমার হইল রে সত্য পাগল বানাইল রে সোনা বন্ধু হইল রে সত্য পাগল বানাইল রে আমার দয়াল বাবা লোকমান ফকির রে ওরে বাজান আমার হইল রে সন্ত এমন জীবন তুমি করিবে গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে হ্যাঁ খেলায় মাতিয়া কেহ কাটাইও না বেলা সময়ের প্রতি প্রভু করিও না হেলা আজই যে সময় গত হলো পূর্ণ আসিবে না আর তাই বলে বৃথা কাজে কেউ করিও না ক্ষয় আপনার কাজ করো থাকিতে সময় টাইম অ্যান্ড ট্রাইড ওয়েট ফর নান সময় নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না বাবাজি একটু সাউন্ড বাড়ে হ্যালো একটু বাড়ে আমারটা একটু বাড়ে রাত্র যত গভীরে যায় আমাদের বিচ্ছাদ গান এসে পড়ে কেউ কেউ বিচ্ছাদের মধ্যে হাসে কেউ কান্দে কেউ পায় হাইসা আনন্দ কেউ পায় কাইন্দা আনন্দ আনন্দ দুইটাই আপনারা যারা যাবার তারা তো গেছেই আপনারা একটু চাইপে আসবেন ইউটিউবারদেরকে আমি অনুরোধ করব এই ময়মনসিংহে ফুলবাড়িয়াতে ইউনিয়নের নাম হইলে ভবানীপুর এই এলাকায় দয়ালচাঁদ ফকিরের মাঝারে কি ধরনের গান হয় সারা বিশ্বের মানুষ দেখে আপনাদের মান ইজ্জত আপনাদের চরণে রাখলাম
আমি জায়গায় যায় পায়ে ধরতে পারুম না। মিউজিকের মধ্যে সবাই চাই পারবেন, সামনের চেয়ার জানি খালি না থাকে, পূরণ করে বলবেন। মা খালারা অনেক সুন্দর পরিবেশ দিয়েছে, ওদের চরণে আমি আবারও ভক্তি করি। 3 প্রকার লোকের জন্য দুনিয়া আখেরাত দুইটাই অন্ধকার। এক প্রকার হলো যারা মা বাবার অবাধ্য সন্তান, 2 নম্বর হইল স্বামীর অবাধ্য স্ত্রী, 3 নম্বর হইল গুরুর অবাধ্য ভক্ত। তাদের দুনিয়াও নাই আখেরাত নাই। ও বাবা, আমরা কি থাকার জন্য আসছি দুনিয়ায়? করলেন আপসি জায়গাতুল মউত, থাকার জায়গা না। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। আজকের এই গান থেকে আমরা একটা কথা নিয়ে গেল যেন বাড়ি পর্যন্ত যাইতে পারি। তাহলে আনোয়ার সরকার, জালাল সরকার আসার একটা সার্থকতা আসবে। আমি আবার অনুরোধ করব, ওই যে ইমাম সাহেবরা মসজিদে নামাজ পড়ার কয় মেয়েরা কাতা সই করে খারাও, চাইপে চাইপে খারাও, কোনো ফাঁক জানি থাকে না, ফাঁক থাকলেই শয়তান ঢুকে বলবো। ও মায়ের এই যে সামনের চেয়ারগুলি তোমার একটা পায়ে দিলাম, এসে ফিল আপ করে বসে। হ্যাঁ, কোনো ফাঁক জানি থাকে না, মিউজিকের মধ্যে শেষ করতে চাই যাওয়া আসা। তারপর আপনারা যা চাইবেন তাই হবে। বিচ্ছেদ গান, আমি অনেকেই আছে এখানে বিচার গান না শুনতে পেরে তারা কষ্ট পাইছে, কি ঠিক আছে কিনা? যারা গুরু ধরা মানুষ তারা মনে কষ্ট পাইছে। আর ইয়াং জেনারেশন যুবকদেরকে আমি পছন্দ করি। এই মুহূর্তে যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার, যৌবনে দাও রাস্তিকা। হ্যাঁ, বুড়া কাল আর গুড়া কাল এটা কালের জাতি নে। কালটা হলো যৌবন, যৌবনটা হলো কাল। যে ঘরে মালামাল ওই ঘরে রাখতে হয় খেয়াল, দিতে হয় দেওয়াল, যাতে ঢুকতে না পারে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? এমন হলো, এমন হলো, আর কোনদিন ভালোবাসো তুমি মোরে বলবো না গো। আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা নয়তো কোনো অপরাধ, তাই নিয়ে কেন গো এত প্রতিবাদ? ভালোবাসা গো প্রলয় অপরাধ, তাই নিয়ে কেন গো এত প্রতিবাদ? ভালোবাসা নাই তো কপু অপরাধ, তাই নিয়ে কেন গো এত প্রতিবাদ? এত প্রতিবাদ বাউলে বলবো না গো, আর কোনদিন ভালোবাসো বলবো না গো, আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। ভাই সূক্ষ্ম সুবিচার ধর্ম সবাই চাই, কথার পৃষ্ঠে কথা নাই, গানের পৃষ্ঠে গান নাই, ওখানে কোনো সুখ সুবিধা নাই, কথার পৃষ্ঠে কথা বলা, গানের পৃষ্ঠে গান বলা, তার নাম হলো পাল্লা করা। পাল্লা করা।
জ্বরের আগে ধরে মাথা, ঝগড়ার আগে তেরা কথা, গাছের মাথায় শুকলা পাতা, ঘষা দিলে জলে। দুই দলে পাল্লা লাগলে লোকে প্রথমে দেখছি যে কিছু বলে। লক্ষ্য করেন, তাই আমার সাথী শিল্পী যিনি ভাই আনোয়ার সরকার, নামটি জানি, তিনি ভালো শাস্ত্রে জ্ঞানী, শাস্ত্রের অভাব নাই যেইভাবে জিজ্ঞাসা ওইভাবে খোলাসা, তাকে ধন্যবাদ জানাই যদিও হয় জবাব তবু থাকে অভাব, এটাই কবিত্বের স্বভাব, আমার কিন্তু মোটো ওই স্বভাব নাই হয় কথা নয় করা গুতাগুতি সার করে এটা গান হইতে পারে না না। আমার কথার জবাব দিয়ে নতুন করে আমাকে প্রশ্ন করেছে, মাটি যখন আজরাল আনতে গেল, মাটি কইল আমি গর্ভবতী। মাটি কইল আমার বয়সকালে আসলা না। মাটির বয়সটা ছিল কত? আমাদের এই মাটির বয়স হিসাব করে তাসওয়াফের একটা হিসাব আছে, 1 লক্ষ আর মতান্তরে 2,24,000 পয়গম্বর। এই 2,24,000 বছর ছিল মাটির বয়স। মাটি গর্ভবতী ছিল, মায়ের অংশ, মাটির অংশ হইলে আমার মা। দুনিয়ায় যত মায়ের বংশ, মা ফাতেমার অর্ধক অংশ। এই জন্য মাটির নাম হলো মা কাকি। মাটির আমরা পিটাই, বাইরাই, চাষ করি, গাড়ি চালাই, কত কিছু করি। মাটি সব হজম করে, মাটির মতো হয়ে খাটি, পণ করো জীবন মরণ। হ্যাঁ নবীজির খাস মহলে যাবি যদি আমার মন। হ্যাঁ সেদিন মা ফাতেমা ছিল ডিমের খোসা স্বরূপ, এসে এখানে ধারণ করেছে 5 জন মিলে পাক পাঞ্জাতন, যাদের খাতিরে আল্লাহ দুনিয়া বানাইছে বানাই। ছোট আকারে জবাব দিলাম, আর প্রশ্ন করুন না। এখন গান আর গান গান। হ্যাঁ তবে গানের আগে একটা কথা বলে যাই, জানা কথা আপনাদের। আজ আমি বিদ্যান বলি কাহারে, হ্যাঁ যিনি কলমের খোসায় করছে চুরি প্রতিটি প্রহরী। মা বাবাকে দিয়ে ধোকা, হ্যাঁ দিব্যি সুখে আছে খোকা, সুন্দর একটা বউ নিয়ে বাস করে আজব এক শহরে। আজ আমি বিদ্যান বলি কাহারে কাহারে, রহিমুদ্দি কলিমুদ্দি নাই তো তাদের পুথির বুদ্ধি, তবু তো তারা মা বাবাকে রাখেনি অনাহারে। হ্যাঁ আজ আমি বিদ্যান বলি কাহারে কাহারে। বেশি শিক্ষিত মানুষের মা বাবাই দেখি এখন বৃদ্ধ আশ্রমে বেশি, আর গরিব মানুষের পোলাপান হলে এতিমখানার মাদ্রাসায় বেশি পড়ে। হ্যাঁ এর কিছু হাকিকত আছে। মা বাবার চরণ তলে জান্নাত। মা বাবার কদমে চুমা দিলে জান্নাতের চোকাটে চুমা দেওয়া হয়। হ্যাঁ আচ্ছা, মা বাবার চরণ তলে জান্নাত যদি হয়, তাহলে জাহান্নাম কোথায়? জান্নাত যদি পেতে চাও, মায়ের কাছে আগে যাও, মায়ের ঋণ পরিশোধ করো। আল্লাহ কোনো ঋণগ্রস্ত ব্যক্তির ইবাদত বন্দেগী পছন্দ করে না না। আজকের আসরে অন্তত আমরা একটা কথা বলতে চাই, যার মা বাবার ভজন নাই তার দিয়ে গুরু ভজন আশা করা যায় না আল্লাহ রাসূল পাওয়া অনেক দূরের কথা। আমরা কি মা বাবার খেদমত করি? একটু হাত তুলি তো, কারা মা বাবার সেবা করতে চাই, দেখতে চাই আমি। বাহ বাহ বাহ, খুব ভালো লাগছে। এখন আক্কার আমার হৃদয়টা ভরে দিছেন। যে কষ্টটা দিয়ে আমি বিদায় নিতাম, আপনারা কষ্টটা আমার লাঘব করে দিছেন। আমি জালাল সরকার একজন মা ভক্ত মানুষ। আমার মা চলে গেছে, আমার মতো তাদের পুরা নাই, কিন্তু যাদের আছে আমি হাতে বই ধরে অনুরোধ করব, ঘুমে থেকে ওইটা যায় মায়ের কদমের মধ্যে চুমা দিয়ে, কোনো অপরাধ হইলে আমি জালাল সরকার খরিদ করে নিয়ে যাব। মা বাবার রহমতের হাত যে সন্তানের পিঠের উপর বোলাইয়া দেয়, আরে সেই দেহটা নিষ্পাপ। আপনি একা যায়েন না, ধর্ম করতে সহধর্মিনী লাগে, আপনার ওয়াইফরে নিয়ে যায়, আপনার ছেলে সন্তানও নিয়ে যায়, এটা স্বধর্ম। সকালবেলা থেকেই শুরু হইল, ছোট বড়কে শ্রদ্ধা করবে, বড় ছোটকে আপন করে নিবে। মা বাবার আশেক হয়ে, আল্লাহ রাসূলের আশেক হয়ে যদি কেউ এক জারা চোখের পানি ফেলতে পারে, মিশরের নীল নদে যত পানি আছে তার চেয়ে বেশি সওয়াব দেওয়া হয় আশেকের আমলনামার মধ্যে। জোরে জোরে কই সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। যে যত কান্দে সে তত পারের সম্ভব বান্ধে কান্দে। এবার বিচ্ছেদ গান। মা বাবার খেদমতটা কইলেন। আর সবই তুমি জানো রে দয়াল সান, সবই তুমি জানো।
খোকন ভাই সবই তুমি জানো, হানিফ বাজান সবই তুমি জানো, আহা, মনির বাজান সবই তুমি জানো, এহে, আনোয়ার ভাই তুমিও তো জানো। আহা, তোমার লাইগা, আহা তোমার লাইগা, ওহো তোমার লাইগাই আমার এত মাইয়া লাগে কেন, তোমার লাইগাই আমার এত মাইয়া লাগে কেন। সবই তুমি জানো রে পাগল, সবই তুমি জানো, ওরে সবই তুমি জানো পাগল, সবই তুমি জানো। সবই তুমি জানো রে দয়াল, সবই তুমি জানো। হ্যাঁ, তোমার লাইগাই আমার এত মাইয়া লাগে কেন, তোমার লাইগাই আমার এত মাইয়া লাগে কেন। ওরে সবই তুমি জানো পাগল, সবই তুমি জানো। সবই তুমি জানো বাবা, সবই তুমি জানো। কি হইল? তোমার লাগায় আমার এত মায়া লাগে কেন? এই দেখো। তোমার লাগায় আমার এত মায়া লাগে কেন? সবই তুমি জানো দয়াল, সবই তুমি জানো, সবই তুমি জানো দয়াল, সবই তুমি জানো। ওই সবই তুমি জানো দরদ, সবই তুমি জানো। এহে, তোমার লাইগা, আহা তোমার লাইগা, খোকন ভাই তোমার লাইগা আমার এত মাইয়া লাগে, তোমার লাইগা আমার এত মাইয়া লাগে কেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কি হইল? ওরে তোমার লাগায় আমার এত মায়া লাগে কেন? তোমার লাগায় আমার এত মায়া লাগে কেন? আমি তোমার কেমন পাগল তাও তুমি জানো, আমি তোমার কেমন পাগল তাও তুমি জানো। আমি তোমার কেমন পাগল, ও লুকমান শাহ, আমি তোমার কেমন পাগল তাও তুমি জানো। জীবন যৌবন সুপে দিলাম, দিলাম কুলো মানো, আরে জীবন যৌবন সঙ্গে দিলাম, দিলাম তুলো মানো। আরে জীবন যৌবন সুপে দিলাম, দিলাম কুলো মানো। হ্যাঁ, তোমার লাইগা, আহা তোমার লাইগা, ওহো তোমার লাইগা আমার তো মাইয়া লাগে কেন, তোমার লাইগা আমার তো মাইয়া লাগে কেন। ওরে সবই তুমি জানো বাবা, সবই তুমি জানো। সবই তুমি জানো বাবা, সবই তুমি জানো। তোমার লাগায় আমার এত মায়া লাগে কেন? ওরে তোমার লাগায় আমার এত মায়া লাগে কেন? শিলামাসি থাকবো তোমার মানর বন্ধু মানো, ছিলামাসি থাকবো তোমার মানো বন্ধু মানো। শিলামাসি থাকবো তোমার, ও রশিদ বাবা, শিলামাসি থাকবো তোমার মানরে বন্ধু মানো। এ জন্মে নয় জন্মে জন্মে পাই যেন চরণ, ওরে এ জন্মে নয় জন্মে জন্মে পাই যেন চরণ। শুধু এ জন্মে নয় জন্মে জন্মে পাই যেন চরণ। তোমার লাইগা, আহা তোমার লাইগা, ওহো তোমার লাইগা আমার এত মাইয়া লাগে কেন, তোমার লাইগা আমার এত মাইয়া লাগে কেন। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। ওরে তোমার লাগায় আমার এত মায়া লাগে কেন? তোমার লাগায় আমার এত মায়া লাগে কেন? একবার এসে যাও দেখে যাও করি নিবেদন, একবার এসে যাও দেখে যাও করি নিবেদন। একবার এসে যাও দেখে যাও, ও দয়াল চাঁদ, একবার এসে যাও দেখে যাও করি নিবেদন। কি হালতে দিন যায় আমার বাচ্চা না পড়ানো, ওরে কি হালেতে দিন যায় আমার সাথে না পড়ানো? বললে কি হালতে দিন যায় আমার বাচ্চা না পড়ানো। এই, তোমার লাইগা, আহা তোমার লাইগা, ওহো তোমার লাইগা আমার এত মাইয়া লাগে কেন, তোমার লাইগা আমার এত মাইয়া লাগে কেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ওরে তোমার লাগায় আমার এত মায়া লাগে কেন? তোমার লাগায় আমার এত মায়া লাগে কেন?
লাগাইয়া প্রেম রশি দূরে পয়সা টানো লাগাইয়া প্রেমের সিঁদুরে পয়সা টানো লাগাইয়া প্রেম রশি ও দয়াল চান লাগাইয়া প্রেম রশি দূরে পয়সা টানো সরকার রশিদ বিনা জালাল সরকার নিঃসঙ্গ জীবন ওরে রশিদ বিনা জালাল সরকার নিঃসঙ্গ জীবন পাগল রশিদ বিনা জালাল সরকার নিঃসঙ্গ জীবন তোমার লাইগা তোমার লাইগা ওহ তোমার লাইগা আমার তো মাইয়া লাগে কেন তোমার লাইগা আমার তো মাইয়া লাগে কেন সবই তুমি জানো বাবা সবই তুমি জানো সবই তুমি জানো বাবা সবই তুমি জানো তোমার লাগায় আমার তো মায়া লাগে কেন ওরে তোমার লাগায় আমার তো মায়া লাগে কেন লাগাইয়া প্রেম রশি দূরে পয়সা টানো হে লাগাইয়া প্রেমের সিঁদুরে পয়সা টানো লাগাইয়া প্রেম রশি ও হানিফ বাজান মনির বাজান খোকন মেম্বার ভাই লাগাইয়া প্রেম রশি দূরে পয়সা টানো পাগল বিনা জালাল সরকার নিঃসঙ্গ জীবন ওরে পাগল বিনা জালাল সরকার নিঃসঙ্গ জীবন সরকার রশিদ বিনা জালাল সরকার নিঃসঙ্গ জীবন তোমার লাইগা তোমার লাইগা পাগল তোমার লাইগা আমার তো মাইয়া লাগে কেন তোমার লাইগা আমার তো মাইয়া লাগে কেন ওরে সবই তুমি জানো বাবা সবই তুমি জানো সবই তুমি জানো পাগল সবই তুমি জানো তোমার লাগায় আমার তো মায়া লাগে কেন ওরে তোমার লাগায় আমার তো মায়া লাগে কেন তোমার লাইগা আমার তো মাইয়া লাগে কেন সবই তুমি জানো লোকাংশা সবই তুমি জানো ওরে সবই তুমি জানো লোক কথা সবই তুমি জানো আর সবই তুমি জানো দয়াল চান সবই তুমি জানো তোমার লাইগা আমার তো মাইয়া লাগে কেন তোমার লাইগা আমার তো মাইয়া লাগে কেন তোমার লাইগা আমার তো সবই তুমি জানো রে পাগল সবই তুমি জানো সবই তুমি জানো বাবা সবই তুমি জানো সবই তুমি জানো পাগল সবই তুমি জানো তোমার লাইগা আমার তো মাইয়া লাগে কেন বন্ধুরে তোমার লাইগা আমার তো মাইয়া লাগে কেন আপনি যাকে নিয়ে ভাবেন আর যে আপনাকে নিয়ে ভাবে কেউ যদি ভাবে তার গুরুকে তার গুরু সামনে দাঁড়াবে কেউ যদি একটা মেয়ের সাথে ভালোবাসা করে পাইছি আর একটা গায়ে নেই আমার ইয়াংদেরকে আমি পছন্দ করি ওরা নাচতেছে আমিও সাথে নাচতেছি কি যে যত নাচে সে তত বাসে একটা নাচের মধ্যে দিয়ে তুমি আমি দুনিয়া আইছি এই নাচটা ভালো করে শিহুন লাগবো গুরুর কাছে যাইয়া ভাবো আমি দিবারাতি সকল সময় তোর কথাই ভাবি রশিদ বাবা তোর কথাই ভাবি লুকমান শাহ ফকির তোর কথাই ভাবি তুই যাই আমার সবই রে পাগল তুই আমার সবই কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই আর কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই দিবারাতি সকল সময় তোর কথাই ভাবি আমি দিবানিশি সকল সময় তোর কথাই ভাবি তুই যে আমার সবই রে দরদ তুই আমার সবই তুই যে আমার সবই দয়াল তুই আমার সবই কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই আর কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই কোনো ভাবনা নাই
দিলাম জীবন যৌবন আমি তোমাকে জানি ওরে ছাপে দিলাম জীবন আমি তোমাকে জানি আরে সুখে দিলাম জীবন যৌবন ভিতরে বাহিরে শুধু তোর রূপের ছবি ভিতরে বাহিরে শুধু তোর রূপের ছবি আমার ভিতরে বাহিরে শুধু ওই রূপের ছবি তুই যে আমার ছবি ধরো তুই আমার ছবি তুই যে আমার ছবি দয়াল তুই আমার ছবি কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই দিবারাত্রি সকল সময় তোর কথাই ভাবি দিবারাত্রি সকল সময় তোর কথাই ভাবি তুই যে আমার ছবি পাগল তুই আমার ছবি তুই যে আমার ছবি পাগল বলিলে শালা হাসি কোন বাবুর্চি হেলাল বাবুর্চি হেলাল ছবি হাসি কোন আমারে কি ধন আছে কি ধন দিব পাগল রাখি দিয়া তার মন রাখিব ওরে কি ধন আছে কি ধন দিব ওরে কি দিয়া তোর মন রাখিব কি ধন আছে কি ধন দিব আরে কি দিয়া তার মন রাখিব বললো আমার কাছে তোমার কি আছে দাবি বলে আমার কাছে এই বললো আমার কাছে তোমার কি আছে দাবি তুই যে আমার সবই পাগল তুই আমার সবই তুই যে আমার সবই দয়াল তুই আমার সবই কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই আর কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই আমার রাস্তার পাগল বানাইয়া পাগলরা কার বাসরে থাকো যায়া রাস্তার পাগল বানাইয়া কার বাসরে থাকো যায়া ওরাও তোমার ইচ্ছা মতো দিয়া প্রেমের চাবি ওরাও তোমার ইচ্ছা মতো দিয়া প্রেমের চাবি তুই যে আমার সবই পাগল তুই আমার সবই তুই যে আমার সবির দরদ তুই আমার সবই কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই আর কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই এখন আসি তোমার আশার আসে বাবারে দিও দেখাই অবশেষে দয়াল নেই আসি তোমার আশার আসে দিও দেখাই অবশেষে পাইলে জালাল সরকারে আনন্দ খুবই পাইলে সরকার জ্বালালে আনন্দ খুবই এই পাইলে সরকার জানালে আনন্দ খুবই তুই যে আমার সবই দয়াল তুই আমার সবই তুই যে আমার সবই দরদ তুই আমার সবই কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই আর কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই দিবারাত্রি সকল সময় তোর কথা ভাবি দিবারাত্রি সকল সময় তোর কথা ভাবি তুই যে আমার ছবি পাগল তুই আমার ছবি তুই যে আমার ছবি পাগল তুই আমার ছবি কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই আমারে রাস্তার পাগল বানাইয়া দয়াল রে কার বাসরে থাকো যায়া ওরে রাস্তা পাগল বানাইয়া ওরে কার বছরে আছো যায়া রাস্তার
পাগল বানাইয়া ওরে তার বাসরে থাকবো যাইয়া ঘোরাও তোমার ইচ্ছা মতো দিয়া প্রেমের চাবি ঘোরাও তোমার ইচ্ছা মতো দিয়া প্রেমের চাবি তুই যে আমার সবই পাগল তুই আমার সবই তুই যে আমার সবই দরদ তুই আমার সবই কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই আর কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই দিবারাত্রি সকল সময় তোর কথাই ভাবি দিবারাত্রি সকল সময় তোর কথাই ভাবি তুই যে আমার স্বামী পাগল তুই আমার স্বামী তুই যে আমার স্বামী পাগল তুই আমার স্বামী কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই আছে তোমার আশার আশা দিও দেখায় অবশেষে ওরে আছি তোমার আশা ওরে দিও দেখায় অবশেষে রইলাম তোমার আশার আশা পাগলরে দিও দেখায় অবশেষে পাইলে জালাল সরকারে আনন্দ খুবই পাইলে জালাল সরকারে আনন্দ খুবই পাইলে সরকার জালালে আনন্দ খুবই তুই যে আমার সবই লোকমান সাহ তুই আমার সবই তুই যে আমার সবই রশিদ বাবা তুই আমার সবই তুই যে আমার সবই বাবা তুই আমার সবই তুই যে আমার সবই রে পাগল তুই আমার সবই কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই আর কোনো চিন্তা নাই কোনো ভাবনা নাই দিবারাত্রি সকল সময় তোর কথা ভাবি আমি দিবানিশি সকল সময় তোর কথাই ভাবি তুই যাই আমার সবই ধর তুই আমার সবই কোনো চিন্তা নাই গোপন ভাই আমার হানিফ বাজান মনির বাজান তরিকার ভাই চিন্তা নাই দয়াল চাঁদরে চিন্তা বাবা বাবা সবাই পাগল আমার দয়ালের পাগল লোকমান শাহ বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা দয়াল চান মিলাইছে মেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা লোকমান বাবার দরবারে সব পাগলের খেলা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা লোকমান বাবার দরবারে সব পাগলের খেলা বাবা থাকতো পাগল বেশে তাই তো এত পাগল আসে বাবা থাকতো পাগল বেশে বাবা থাকতো পাগল বেশে আরে তাই তো এত পাগল আসে পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা বাবা পাগলদেরকে ভালোবেসে সয় কত জ্বালা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা লোকমান বাবার দরবারে সব পাগলের খেলা বছর শেষে এই মাসে আমার লোকমান বাবার রোষ আসে বছর শেষে এই মাসে আমার লোকমান বাবার
বছর শেষে ফেব্রুয়ারি মাসে আমার লোকমান বাবার রোজ আসে হাজার হাজার পাগলে সে জমে যায় মেলা হাজার হাজার পাগলে সে মেলে যায় মেলা হাজার হাজার পাগলে সে জমে যায় মেলা ফকির মাওলা দরবারে সব পাগলের খেলা ফকির মাওলা দরবারে সব পাগলের খেলা আবার কিছু ছেলে আছে আবুল সরকার বাংলাদেশে আবার কিছু ছেলে আছে সরকার বাংলাদেশে আবার কিছু ছেলে আছে জালাল আনোয়ার বাংলাদেশে আরে ইন্ডিয়াতে গোলাম পাগল রইছে একেলা ইন্ডিয়াতে গোলাম পাগল কইরা একেলা ইন্ডিয়াতে গোলাম পাগল কইরা একেলা বাবা তোমার দরবারে সব পাগলের খেলা আল্লাহর পাগল না হইলে বুঝবি রে খেলা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা আল্লাহ পাগল না হইলে আর আল্লাহ পাগল নবী মোস্তফায় গিরাত পর্বত গুহায় ছিল সাধনায় আল্লাহ পাগল নবী মোস্তফায় আল্লাহ পাগল নবী মোস্তফায় গিরাত পর্বত গুহায় ছিল সাধনায় আল্লাহ নবীর পাগল হই আমি রাজে একেলা আল্লাহ নবীর পাগল হয়ে বিরাজে একেলা আল্লাহ নবীর পাগল হই আমি রাজে একেলা আল্লাহর পাগল না হইলে বুঝবি রে খেলা আল্লাহর পাগল না হইলে বুঝবি রে খেলা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা আল্লাহ পাগল না হইলে বুঝিরে খেলা আল্লাহ পাগল না হইলে বুঝিরে খেলা উম্মতের পাগল নবী হইয়া আহল বায়াত যাই রাখিয়া উম্মতের পাগল নবী হইয়া ওরে হলো মায়া চাই রাখিয়া উম্মতের পাগল নবী হইয়া এই আহল বায়াত যাই রাখিয়া বেমুরি তাই এই জগতে শয়তানের সেলা এমন যায় জগতে শয়তানের চালা ওই বেমুরি তাই এই জগতে শয়তানের সেলা আল্লাহর পাগল না হইলে বুঝবি রে খেলা রাসূল প্রেমিক না হইলে বুঝবি রে খেলা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা আল্লাহ পাগল না হইলে বুঝিরে খেলা আল্লাহ পাগল না হইলে বুঝিরে খেলা পাঞ্জাতনের নিশানুরে আমার দয়াল চাঁদের দরবারে পাঞ্জাতনের নিশানুরে আমার দয়া চাঁদের দরবারে ওই পাঞ্জাতনের নিশানুরে আমার ফকির মাওলা আজিমপুরে চালালে রে কইরা পাগল কই তুমি গেলা জালালে রে কইরা পাগল কই তুমি গেলা রশিদান চালালে রে কইরা পাগল কই তুমি গেলা আল্লাহ পাগল না হইলে বুঝবি রে খেলা নবীর প্রেমিক না হইলে বুঝবি রে খেলা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা মা বাবার প্রেমিক না হইলে বুঝবি রে খেলা গুরুর প্রেমিক না হইলে বুঝবি রে খেলা ওই আল্লাহ রাসূল না চিনিলে বুঝবি রে খেলা ওই পাগলের প্রেমিক না হইলে বুঝবি রে খেলা এই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা এই হরেক রকম পাগল দিয়া মিলাইছে মেলা গুরুর প্রেমিক না হইলে বুঝবি রে খেলা। ও মন পাগলা পাগল রে ফুকন ভাই মানিক বাজার হানিফ বাজার মনির বাজার সুজন সরকার আনোয়ার সরকার পরিকার ভাই আল্লাহ রাসূল না চিনিলে বুঝবি রে খেলা। জয় গুরু অনেক
মারো। সম্মানিত শ্রোতা বন্ধুরা, দরদি আসতে আমার বড় ভাই জালাল সরকার অনেক নাচানাচি করাইলো, ছেলেবেলা হাফসে গেছে বাবা, একটু না জিরাক নাকি বাবা। লেবু চেনেন না? লেবু জানি, লেবু বেশি টিপলে কিন্তু দিতে লাগে বাবা, বেশি টিপন ভালো না। আরে আমার ভাই একটা কথা কইছে, কই যাই যত নাচে তত বাঁচে। একটা নাচের তালে তালে আমরা পৃথিবীতে আসছি, কিন্তু জালাল ভাই আমি আনোয়ার সরকার কই বেশি নাচলে কিন্তু ভান্ডমি মাল থাকবো না, আরে খালি হইবে। তো নাচার মধ্যে একটা ভাব আছে। হ্যাঁ, তো ভাইয়ের থেকে পাওয়ার ঠিক আছে এখনো, বাপরে বাপ যে ঝাপ মারে লোক, আমি ঝাপাঝাপি করবো না। হ্যাঁ, তো যাই হোক, দয়াল ভরসা আমরা দুই ভাই একাত্র হয়েছি। মনের খুব আক্ষেপ ছিল আজকে পাল্লার মধ্যে কিয়ামত অনেক প্রকারের হয়, তারই মধ্যে একটা ছোট কিয়ামত আজকে করতাম, কিন্তু হইল না। এটা খুব দুঃখ। আমি সরাসরি গানে যাব। বাবা একটু না জুড়ান, আর একটু পরে আমি একটা গানে নাচামো বাবা, আর তো বেশি নাচলে মজা হইবে না কি বাবা। তবে আমার গানটা খুব বোঝার বিষয় থাকবে বাবা। আমার ভাই বলছে দয়াল সব দয়াল, গুরু যদি হয় বেশ্যার নন্দন, ভক্তের জন্য গুরু হয় পতিত পবন। সেই দিকে লক্ষ্য করে আমার গানটা মনে হইল, তুমি দয়াল আমার পাশা মারে সাঙ্গে উঠাইবা, তবুও তোমারে প্রাণ ভরে ডাকতে হইব। এর কারণটা কি? আরে ওরে হালসে বেহাল দিনের কাঙ্গাল বানাইছো আমারে, আমি কি অপরাধ আরে করছি লোকমান শাহ ফকির তোমারই দরবারে। তার কারণ এই লোকমান শাহ ফকিরের কিছু ভক্ত, আমার বাবা রশিদ বৈদ্যের কিছু ভক্ত, বাবাই কারো দিছে পাকা বাড়ি, কারো পাঁচতলা বিল্ডিং, গাড়িরও অভাব নাই। আবার বাবাই কারো গাছতলায় রাখি, কাউরে 3 বেলা খাওয়ায়, কেউ 1 বেলাও খাইতে পারে। তাই গানটা এই জন্য আমার মনে হয়, ওরে হালসে বেহাল দিনের কাঙ্গাল বানাইছো আমারে, ওরে হালসে বেহাল দিনের কাঙ্গাল বানাইছো আমারে, আমি কি অপরাধ করছি দয়াল তোমারই দরবারে, আমি কি অপরাধ করছি দয়াল তোমারই দরবারে। ওরে হালে সে বেহাল পথের কাঙ্গাল বানাইলা আমারে, দয়াল হালে সে বেহাল পথের কাঙ্গাল বানাইলা আমারে, আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে, ওই আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে। জীবে যদি পাপ না করে কে তারাইতে করে, ও দয়াল জীবে যদি পাপ না করে বাবা আস্তে, আমি যদি পাপ না করি তাহলে আমার হাসরের কোনো প্রয়োজন আছে? হ্যাঁ, পাপ করতে হইব, কিন্তু পাপের মধ্যে একটা ভাব আছে। জীবে যদি পাপ না করে কে তোরাইতে করে, দয়াল কে তোরাইতে করে, তোমার নিরোগী রই বদ্ধ বরি, নিরোগী রইবত বরি, নিরোগী রই বদ্ধ বরি খাওয়াই তাকারে, তোমার নিরোগী রই বদ্ধ বরি খাওয়াই তাকারে, আমি কি অপরাধ করছি দয়াল তোমারই দরবারে, আমি কি অপরাধ করছি দয়াল তোমারই দরবারে। ওরে হালে সে বেহাল পথের কাঙ্গাল বানাইলা আমারে, দয়াল হালে সে বেহাল পথের কাঙ্গাল বানাইলা আমারে, আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে, আমি কি অপরাধ করেছি সাইজি তোমারই দরবারে। তেলক মাথাই ঢালো তেল যতাই উসি ধরে, দয়াল যতাই উসি ধরে, ওরে অতেলারে তেল ঢালিলে, অতালারে তেল ঢালিলে, অতেলারে তেল ঢালিলে দয়াল কইতাম তারে, লোকমান শাহ অতেলারে তেল ঢালিলে সাইজি কইতাম তারে, আমি কি অপরাধ
করছি দয়াল তোমারই দরবারে আমি কি অপরাধ করছি দয়াল তোমারই দরবারে ওরে হালে সে বেহাল পথের কাঙাল বানাইলা আমারে দয়াল হালে সে বেহাল পথের কাঙাল বানাইলা আমারে আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে ওই আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে বাবা গন্ডগোল কেউ করেন না বাবা হ্যাঁ অনুরোধ করি বাবা অনুরোধ করা যে কথা পায়ে হাত দেওয়া সমান কথা বাবা কেউ গন্ডগোল করেন না বাবা তেলক মাথাই ঢালো তেল যতাই উসি ধরে দয়াল যতাই উসি ধরে ওরে ও তেলারে তেল ঢালিলে অতেলারে তেল ঢালিলে দয়াল কইতাম তারে অতেলারে তেল ঢালিলে সাইজি কইতাম তারে আমি কি অপরাধ করছি দয়াল তোমারই দরবারে ওরে হাল সে বেহাল পথের কাঙাল বানাইলা আমারে তার হাল সে বেহাল পথের কাঙাল বানাইলা আমারে আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে আমি কি অপরাধ করেছি দয়াল তোমারই দরবারে কদম পাঞ্জু অপরাধী কান্দা বসে ডরে দয়াল কান্দা বসে ডরে ও গোসাই রূপসান আমার দয়ার সাগর রূপসান আমার দয়ার সাগর ওরে গোসাই রূপসান আমার দয়ার সাগর যদি দয়া করে গোসাই রূপসান আমার রশিদ আমার লোকমান আমার রশিদ আমার দয়ার সাগর যদি দয়া করে আমি কি অপরাধ করছি দয়াল তোমারই দরবারে আরে কি অপরাধ করছি দয়াল তোমারই দরবারে ওরে হালে সে বেহাল পথের কাঙাল বানাইলা আমারে দয়াল হালে সে বেহাল পথের কাঙাল বানাইলা আমারে আমি কি অপরাধ ধন্যবাদ দয়াল আমার হানিফ ভাই আমার 1000 টাকা দিচ্ছে আর এক ভাই আমার 100 টাকা দিচ্ছে তাই বাবা এই গানটা এই জন্য বললাম দয়াল তুমি কারে দিচ্ছ পাক্কা বাড়ি কাউরে 3 বেলা খাওয়াও কাউরে 1 বেলাও খাওয়াও না হ্যাঁ এটা তোমার কেমন নিলাম চলো বাতাই ভালো তেল যতাই উসি ধরে দয়াল যতাই উসি ধরে আরে ও তেলারে তেল ঢালিলে অতেলারে তেল ঢালিলে দয়াল কইতাম তারে আমি অতেলারে তেল ঢালিলে সাইজি কইতাম তারে আমি কি অপরাধ করছি দয়াল তোমারই দরবারে ওরে হাল সবে হাল পথের কাঙ্গাল বানাইছো আমারে ওরে হাল সবে হাল দিনের কাঙ্গাল বানাইলাই আমারে আমি কি অপরাধ করছি দয়াল তোমারই দরবারে আমি কি অপরাধ করছি দয়াল তোমারই দরবারে আমি কি অপরাধ করছি দয়াল বাবা লোকমান ফকির রে আমার রশিদ চান রে বলো তোমারই দরবারে ভাই আমার 3টা গান করছে আমিও 3টা গান করবো এবার ছোট্ট একটা গান গাবো গাওয়ার পর একটা ভাব গান গাবো তবে বাবা আমার ভাই বলছে যে গান শুনে ভক্তদের 2 ফোঁটা চোখের পানি আসবে না এটা আমার ভাইও বলছে আমিও বলছি সেই গান আমাদের মতন ভারী ভারী শিল্পী গাওয়া সম্ভব না তবে গাওয়া লাগে স্থানকাল পাত্র অনুসারী ব্যবস্থা এই আস্তে আস্তে একটা গান গাবো গানটা আমার উত্তরবঙ্গের লেখা আর একটা গান আমার বাড়ির লেখা আমার এক ভাই আমার এক দাদা সুকুমার দাদার গান আমার ভাই গাইছে বলবো না গো আর কোনোদিন ভালোবাসি মনে ভালোবাসাবাসি চলে গেছে অনেকদিন আগে এবার আমার একটা গান ও পাখি শূন্যে উড়ান দিল রে এইভাবে হাই হা ওরে উড়াইলো
মোরার পাখি রে। আউলিয়া বাবা এটা কোন পাখি? ময়না তো টিয়া পাখি না বাবা, আরে আর একটা পাখি আছে। ও পাখি শুনলে উড়ান দিল রে, পাখি হাওয়ায় উড়ান দিল রে, উড়ালো ভো মোরার পাখি রে, কাজল ভো মোরার পাখি রে। ও পাখি হাওয়ায় মিশে গেল রে, পাখি কোন বাজে গেল রে, উড়াইলো গো মোরার পাখি রে, কাজলো গো মোরা পাখি রে। পাখির পাখাই পাহাকাই আল্লাহ নবীর আমার নাম কিনে লেখা ও রয়। পাখির পাখায় পাখায় আল্লাহ নবীর নাম কিনে লেখা রয়। পাখির পাখাই পাহাকাই হজরত আলীর আমার নাম কিনে লেখা রয়। পাখি সিনিয়া রশি ধরে, পাখি সিনিয়া রশি টানি রে, এইভাবে। উড়ালো ভো মোরার পাখি রে, কাজল ভো মোরার পাখি ও রে। পাখি শুনতে উড়াল দিল রে, পাখি হাওয়ায় মিশে রয় আমার রয় গেল বাবা। রে, উড়াইলো গো মোরা পাখি রে, উড়াইলো গো মোরা পাখি রে। পাখির পাখাই পাহাকাই মা ফাতেমার আমার নাম কিনে লেখা রয়। পাখির পাখাই পাহাকাই হাসান হোসেনের নাম কিনে লেখা রয়। পাখি হাওয়াই উড়ান দিল রে, পাখি শুনলে উড়ান দিল রে, উড়ালো মোরা পাখি রে, কাজল ভো মোরার পাখি রে। পাখি শুনতে উড়াল দিল রে, পাখি হাওয়ায় মিশে গেল রে, কাজলো মোরা পাখি রে, উড়াইলো মোরা পাখি রে। ও পাখি শুনতে উড়াল দিল রে, পাখি হাওয়ায় মিশে গেল রে, উড়াইলো মোরা পাখি রে, কাজলো মোরা পাখি রে। পাখির পাখাই পাহাকাই রশিদ বাবার আমার নাম ঠিরে লেখা রয়। পাখির পাখাই পাহাকাই তুল্লা চন্দ্র আমার নাম ঠিরে লেখা রয়। পাখির পাখাই পাহাকাই পাশার চন্দ্র আমার নাম ঠিরে লেখা রয়। পাখি সিনিয়া রশি ধরে, পাখি দেখিয়া রশিটা ধরে, কাজল ভো মোরার পাখি রে, উড়াইলো ভো মোরার পাখি রে। পাখি শুনতে উড়াল দিল রে, পাখি হাওয়ায় মিশে গেল রে, উড়াইলো গো মোরা পাখি রে, কাজলো গো মোরা পাখি রে। পাখির পাখাই পাহাকাই দয়াল বাবার আমার নাম ঘিরে লেখা রয়। পাখির পাখাই পাহাকাই লোকমান ফকিরের নাম কি লেখা রয়। পাখির পাখাই পাখাই জুয়েল ফকিরের নাম ঘিরে লেখা রয়। পাখির পাখাই পাখাই আল্লাহ নবীর আমার নাম ঘিরে লেখা রয়। পাখি হাওয়ায় উড়ান দিল রে, পাখি শূন্যে উড়ান দিল রে, উড়ালো ভো মোরার পাখি কাজল ভো মোরার পাখি রে। ও পাখি শূন্যে উড়ান দিল রে, পাখি হাওয়ায় উড়ান দিল রে, কাজল ভো মোরার পাখি রে, উড়াইলো ভো মোরার পাখি রে। ও পাখি শুনলে উড়াল দিল আরে পাখি হাওয়া উড়াল দিল রে, কাজল ভো মোরার পাখি রে, উড়াইলো ভো মোরার পাখি রে। পাখি শুনলে উড়াল দিল রে, পাখি হাওয়ায় উড়াল দিল রে, উড়ালো ভো মোরার পাখি রে। বাবা রাত গাইলাম, নবীর ইতিহাস গাইলাম, অলির ইতিহাস গাইলাম,
অনেক ইতিহাস গাইছি বাজান, কিন্তু আমরা যে নিজেও একটা ইতিহাস, এটা কিন্তু কোনোদিন আমরা কেউ ভাবি নাই। ভাবছি বাবা কোনোদিন ভাবি না। হ্যাঁ। তবে আমি পাপী মানুষ হয়ে পাপী মুখে একটা দোয়া করি, যারা আমাকে নিয়ে আসছেন, যারা ছেলেবেলে আছেন, এত রাত পর্যন্ত বসে আছে, আল্লাহ পাক যেন সবার উপর হায়াত নসিব করি। আল্লাহ যেন সবাইকে পরিপূর্ণ ইমানদার না হওয়া পর্যন্ত আল্লাহ যেন কাউকে কবরে না দেয়। সারা জনম খালি মানুষকে ঠকানোর চিন্তা করলাম জালালো হয়, কিন্তু মূলের খাতায় হিসাব করে দেখি আমিও নিজেও একদিন ঠকের দেশে যাব। হ্যাঁ, এইটা কোনোদিন ভাবি না। বাবা যার ব্যথা আছে গো, যে পৃথিবীতে হারায় সে হারানোর ব্যথা বুঝে। সাপ যাকে না শিখে বাজান, সে কোনোদিন সাপের বিষের ব্যথা বুঝবো না। এই মনসের মধ্যে ছোট হয়তো কেউ বাবা হারা, কেউ মা হারা, হয়তো কেউ স্ত্রী হারা, কেউ পুত্র হারা, হয়তো কেউ জোরের ভাই হারা, হয়তো কেউ প্রিয় মুর্শিদ হারা। পৃথিবীতে সব হারানোর যন্ত্রণা সহ্য করা যায় গো, যার জীবন থেকে জালাল ভাই, যার জীবন থেকে দয়াল হারাই গেছে, এই জ্বালা পৃথিবীতে আর কোথাও না জুড়ানো যায় না। ও ও দয়া ও মা, মা বোনেরা যারা বসে আছেন, মা পৃথিবীতে কেউ কারণ না মা। এখনই ময়রা দেখেন, আপনার স্বামীর যদি যৌবন থাকে, ছোট মা যদি ময়রা দেখেন, এখনই মরেন আপনার স্বামী, খুব যদি আপনার জন্য কান্দে, 40 দিন কান্দিবে। অন্য জনের বাসরে গেলেই আপনার কথা মনে পাশে। এরকম আমরাও এখনই ময়রা দেখেন, আপনার স্ত্রী খুব যদি আপনার জন্য অপেক্ষা করে 3 মাস, তারপর আর একজনের লগে যাইব, তার ভালোবাসায় পড়ে গেলে আপনার কথা মনে পাশে। পৃথিবীতে আসছে না কে যাবে না কে, কেউ কারো না। তবে পৃথিবীতে 3টা মানুষ আপনজন, সেটা মা বাবা আর যার যার গুরু মুর্শিদ। আমার বড় ভাই জালাল সরকার অত্যন্ত বাউল খ্যাতমান শিল্পী আমার ভাই। তবে ভাই বুঝেও একটু কম বুঝবো, কেননা ভাই অনেক দিন বাবার লগে ছিল। হ্যাঁ, কিন্তু আমি বাবার মুখ 2 থেকে 3 বার দেখছি। তবে আমার বাজান একটা কথা কইছিল, আনোয়ার উত্তরবঙ্গের মানুষ আমার চিনে নাই রে। হ্যাঁ, তুই আমার চিনে দিবি। আমি আপনাদের চরণের আশীর্বাদে আমি গান করি, দয়াল আমারে গাওয়ায়। তবে দয়াল হারানোর যে কি যন্ত্রণা, লোকমান ফকিরের যে আত্মীয় স্বজন আছে, ছেলে মেয়ে আছে, ছোট লোকমান বাবারে যে হারাইছে, দয়াল বাবারে যে হারাইছে, একমাত্র তার ওয়ারিশগণ, তার ছেলে মেয়ে, তার ভক্তরাই জানে যে দয়াল হারানোর কি যন্ত্রণা। সাপ যাকে না ডংসিছে ভাই, সে কোনোদিন সাপের বিষের ব্যক্তি বুঝবো। তাই সেদিকে লক্ষ্য করে আমার ছোট্ট একটা গান, গানটা খুব খেয়াল করে শুনতে হবে। আমার বাবুরসি খলিল কাকা, রুবেল ভাই, আমার বাবা রশিদ সরকার কইছে, আনোয়ার রে, যে যাহারে ভালোবাসে তার এই জন্মে কি যায় কি ভোলা, যার সাথে যার ভাব তার পাশাটা দেখলো না। আরে তাই একটা গান, গানটা কোনো ঝাঁকি হবে না গো, গানটা একটু খেয়াল করে গানের কথাগুলো শুনবে। আমার বাবার লেখা, ওরে কত দিনের কত ব্যথা গো, ও লোকমান ফকির বাবা, আরে আজ আমি সামলাইয়া তু জীবনে আমার ব্যথার বন্যা হইয়া যাইব। আমার ব্যথা মানুষই যদি বাবা, আপনার পাপের ভাগে কি আপনার বাবা মা হবে না, আপনার ছেলে মেয়ে হবে?
যারে বিয়ে করছে আজ 25 বছর ধরে একটা অপরাধ করলেই কয় যে আমি দেখে তোমার ঘর করলাম, অন্য কেউ হলে বুঝি করতো না। তাই পৃথিবীতে যদি কোনো ভক্তের পাপের ভাগ, শিষ্যের পাপের ভাগ একমাত্র গুরু ব্যতীত আর কেউ নিত না। তাই আমার গান দয়াল তোরে কোথায় গেল? কত দিনের কত ব্যথা গো, ওরে ব্যথা সামলাইয়া তুই জীবনে, ব্যথার বন্যা হইয়া যাইব রে আমার ব্যথা মানুষে যদি জানে, ব্যথার বন্যা বইয়া যাইব রে আমার ব্যথা বাড়িছে যদি জানে। আমি কতদিনের কত ব্যথা রে, লোকমান বাবা, ও রশিদ চাঁদ সামলাইয়া রাখিব রে ব্যথার বন্যা বইয়া যাইব রে ওরে ব্যথা বাড়িছে যদি জানে আমার ব্যথার বন্যা বইয়া যাইব রে ওরে ব্যথা বাড়িছে যদি জানে। তাইকা তাইকা বনে বনে রে, ওরে তোমার আগের ব্যথার কথা ও জালাল ভাই, থাইকা থাইকা মনে পরে রে ও দালাল বাগান আগের ব্যথার কথা ও রে দয়া। তাইকা তাইকা বনে ওরে রে, ও দয়া আগের ব্যথার কথা আমার মুখ দেখলে আমার মনে হয়, মুখ দেখলে আমার মনে হয়, তাই বুঝাবো মানে ব্যথার বন্যা বইয়া যাইব রে আমার ব্যথা মানুষে যদি জানে ব্যথার বন্যা বইয়া যাইব রে ওরে ব্যথা মানুষে যদি জানে। তাইকা তাইকা বনে ওরে রে, রশিদ চাঁদ তোমার আগের ব্যথার কথা আয়া ও দয়া তাইকা তাইকা মনে পড়ে গো লোকমান বাবা আগের ব্যথার কথা, মুখ দেখলাইয়া মন মনে হয়, মুখ দেখলে মনে মনে হয়, মুখ দেখলাইয়া মন মনে হয়, বলা যায় না জীবনে ব্যথার বন্যা বইয়া যাইব রে আমার ব্যথা মানুষই যদি জানে। দয়াল রে দয়াল রশিদ দয়াল রে দয়া ও জালাল চাঁদ রে ও দয়াল রে আমার ব্যথার বন্যা বইয়া যাইব রে ওরে ব্যথা মানুষে যদি যাবে ব্যথার বন্যা বইয়া যাইব রে আমার ব্যথা মানুষে যদি যাবে। তাইকা তাইকা মনে পড়ে রে ও রুবেল ভাই আগের ব্যথার কথা, মুখ দেখলাই না মন মনে হয়, মুখ দেখলে এমন মনে হয়, মুখ দেখলাই না মন মনে হয়, ভোলা যায় না জীবনে ব্যথার বন্যা বইয়া যাইব রে আমার ব্যথা মানুষে যদি জানে। কত দিনের কত ব্যথা গো, আমার ব্যথা সামলাই
ব্যথার বন্যা বইয়া যাইব রে ওরে ব্যথা মানুষে যদি জানে ব্যথার বন্যা বইয়া যাইব রে আমার ব্যথা মানুষে যদি জানে যারা আমার সঙ্গের সাথী রে রুবেল ভাই তরিকার ভাই আমার খলিল ভাই যারা আমার সঙ্গের সাথী রে আমার ব্যথা এরাও নাহি জান ও দালাল ভাই তারা আমার সঙ্গের সাথী রে দালাল বাজার আমার ব্যথাও তারাই রাখি জানে ও দয়া যারা আমার সঙ্গের সাথী রে ও ব্যথা এরাও নাহি জানে এরা যাই নাও করে না জানার হন তাই না করে না দাদার ভাব যাই নাও করে এরা যাই নাও করে না জানার হন তাই বুঝলাম অন্য মানে ব্যথার বন্যা ওইয়া যাইব রে আমার ব্যথা মানুষে যদি জানে আর ব্যথার বন্যা ওইয়া যাইব গো আমার ব্যথা মানুষে যদি জানে এই কত দিনের কত ব্যথা রে সামলাইয়া রাখছি বনে ব্যথার বন্যা বইয়া যাইব রে আমার ব্যথা মানুষে যদি জানে ব্যথার বন্যা বইয়া যাইব রে আমার ব্যথা মানুষে যদি জানে দরদি আজ 32 বছর ধরে আমি গান করি এই বাউল গান করি সব মানুষের মুখ দেখি কিন্তু যে মানুষটার মুখ দেখলে দুনাদের আমার ভুল হয়ে যায় হ্যাঁ, আমার অনেক গালাগালি করতো কিন্তু গালের মধ্যে তার একটা ভাব ছিল এই ছোট ওই বদন ভরা ওই মুখ আর কোথায় পাবো দয়াল তোর কোথায় পাবো দয়াল গো আমার মা বাবার বিনিময় আমার একটা ছেলে একটাই ছেলে আমার জীবনের সৌদারে বেশি ভালোবাসি আমার ছেলের বিনিময় আমার মা বাবার বিনিময় আমার দেহটার বিনিময় যদি আর একটা বার আমার বাবার ওষুধ সরকারের লগে দেখা করতে পারতো আমার সুখী আর পৃথিবী থেকে হইতো না কিন্তু আমার দুঃখ আমি কারে কমো আমার দুঃখ যে আমি কইমো এই মনের মানুষ আমার পৃথিবীতে আজ মিলল না আমি কারে কমো আর ব্যথার বন্যা সঙ্গের সাথী রে আমার ব্যথা এরাও কাজে জানে আরে ও দয়াল তারাই আমার সঙ্গের সাথী রে আমার ব্যথাও তারাও নাহি জানে চালাই আমার সঙ্গের সাথী রে এরই পন হয় এরাও নাহি জানে এরা যাই নাও করে না জানার ভাবে তাই নাও করে না জানার ভাব চাই নাও করে না জানার হন তাই বুঝি অন্য মানে ব্যথার বন্যা বইয়া যাইব রে আমার ব্যথা মানুষের যদি যায় আর ব্যথার বন্যা বইয়া যাইব রে আমার ব্যথা মানুষে যদি জানে কত দিনের কত ব্যথা গো সামলাইয়া রাখি বনে ব্যথার বন্যা বইয়া যাইব রে আমার ব্যথা মানুষে যদি জানে